রংপুর জেলাধীন পীরগাছা ও কাউনিয়া থানার মধ্যবর্তী রেলওয়ে স্টেশন অন্নদানগর দীর্ঘ ৯ বছর যাবৎ পরিত্যক্ত হয়ে আছে। নেই কোনো কর্মকর্তা কর্মচারী, আর তাই সক্রিয় নেই স্টেশনটির কোনো কার্যক্রম, যার ফলে ভোগান্তির শিকার হচ্ছে স্থানীয় ট্রেন যাত্রীগণ ও এলাকাবাসী। স্টেশন অফিসের টেলিফোনগুলোর অকেজো হয়ে আছে, যোগাযোগ করা সম্ভব হচ্ছে না পার্শ্ববর্তী স্টেশনগুলোর সাথে। প্ল্যাটফর্মের সংস্কার না থাকায় ঝুঁকিপূর্ণভাবে এলাকার যাত্রীগণ ট্রেন থেকে ওঠানামা করছে, শিশু ও বৃদ্ধদের জন্য যা খুবই কষ্টসাধ্য ব্যাপার। এছাড়াও আরও নানাবিধ অসুবিধায় জরাজীর্ণ এই স্টেশনের উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন রংপুর জেলাধীন নির্বাচনী এলাকা ৪ কাউনিয়া ও পীরগাছা এলাকার পরপর ৩ বারের নির্বাচিত এমপি ও সাম্প্রতিক সময়ে বাণিজ্য মন্ত্রী জনাব টিপু মুন্সি। গত নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই স্টেশনটিকে আধুনিকায়ন করা হবে, যদিও এ ব্যাপারে তেমন কোনো উন্নয়ন চিত্র পরিলক্ষিত হচ্ছে না। এ ব্যাপারে এলাকাবাসী জানান, তো এই স্টেশনটি একটি সময় অনেক জাঁকজমক ছিল, অনেক প্যাসেঞ্জার এখানে অবস্থান করত। তো সঠিক কোনো স্টাফ, রেলওয়ে স্টেশন মাস্টার, পোর্টার, পয়েসম্যান এবং অন্যান্য যে কর্মকর্তাগুলো না থাকার জন্য এই স্টেশনটি একটি সময় বন্ধ হয়ে যায়। বিগত প্রায় ৯ বৎসর যাবত স্টেশনটি বন্ধ হয়ে আছে। বন্ধ থাকার কারণে এই এলাকার অনেক উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। তো আসলে বিগত জাতীয় নির্বাচনে আমাদের কাউনিয়া পীরগাছার সংসদ সদস্য জনাব টিপু মুন্সি মহোদয় এলাকায় আসছিলেন। তাদের কাছে আমরা লিখিতভাবে এবং মৌখিকভাবে আবেদন করেছিলাম যেন আমাদের এই অন্নদানগর স্টেশনটি পুনরায় সংস্কার করা হয়। এই লক্ষ্যে বহুবার আমরা তাদের কাছে গিয়েছি এবং সেই অন্নদানগরের এক নির্বাচনী মঞ্চে এবং গত জাতীয় নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি আমি এই আসন থেকে আবারও কখনো নির্বাচিত হতে পারি, তাহলে আমি যদি মন্ত্রী হতে পারি, আমি এই স্টেশনের পুরো স্টেশন প্ল্যাটফর্ম সহ থেকে শুরু করে স্টেশন মাস্টার এবং এখানে রেল ক্রসিং এবং সব ধরনের সুযোগ সুবিধা দিব, এমন একটি প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন। স্থানীয় এলাকাবাসীরা আরও জানান, আমাদের এই স্টেশনটা দীর্ঘদিন যাবত অবহেলিত। এখানে নাই একটা মাস্টার। এখানে ট্রেনগুলো অচমকা দেখা যায় যে প্যাসেঞ্জার আছে, কিন্তু ট্রেন কখন আসে কখন যায় এর কোনো সুনির্দিষ্ট সময় নাই, টাইম জানতে পারি না। এবং প্যাসেঞ্জারদের যা অসুবিধা, এখানে একজন স্টেশন মাস্টার, পোর্টার, পয়েসম্যান দিলে আমরা এলাকার মানুষ অনেক উপকৃত হতাম। এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষা মন্ত্রীর উপর এবং মাননীয় সংসদ সদস্যের উপর আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল, যিনি মন্ত্রী হলে আমাদের এলাকার এই উন্নয়নটা করবেন। তো যাই হোক, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের জোর দাবি, অচিরেই আমাদের স্টেশনটির জন্য একজন স্টেশন মাস্টার এবং পোর্টার পয়েসম্যানের ব্যবস্থা করে এলাকার জনগণের সুযোগ সুবিধা ব্যবস্থা করেন। আমি অন্যতম রেল স্টেশনের একজন অধিবাসী। আমার এই রেল স্টেশনে অনেক সমস্যা রয়েছে, যেমন স্টেশন মাস্টার নাই, পোর্টার নাই, স্টেশন মাস্টারদের থাকার কোনো আবাসন নাই। এই ব্যাপারে আমরা মন্ত্রী মহোদয়কে ইতিপূর্বে আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়েছি যে আমাদের এই স্টেশনটাকে যাতে আধুনিকরণ করা হয়। এ ব্যাপারে আমাদের মন্ত্রী মহোদয়ও আমাদেরকে এলাকাবাসী কথা দিয়েছে যে এখানকার যে সমস্যাগুলো ইনশাআল্লাহ সে সমস্যা আমি সমাধান করব এবং স্টেশনকে একটা আধুনিকরণ স্টেশন হিসাবে আমরা এটা করে দেব। এবং স্টেশনে প্যাসেঞ্জার আসলে তাদের বসার কোনো জায়গা নাই, এখানে একটা সেটের দরকার, যাতে একটা টিন সেট হয়, প্ল্যাটফর্ম ইত্যাদি। এক কথা বলতে গেলে এই আধুনিকরণ প্রসঙ্গে যা যা প্রয়োজন, এই সব কিছু একান্তই প্রয়োজন। অত্র এলাকাবাসী এই রেল স্টেশন ছাড়া আমাদের বিকল্প কোনো যানবাহনের পথ নাই, এইটাই হলো আমাদের একমাত্র যানবাহনের পথ। কাজেই এইখানে যাতে এইসব সমস্যাগুলো সমাধান হয়। দীর্ঘ ৯ বছর আগের সর্বশেষ স্টেশন মাস্টার যখন এই স্টেশন ছেড়ে চলে যায়, সে সময় এই স্টেশনের পার্শ্ববর্তী সাধারণ পয়েজম্যানের ছেলে শ্রী শঙ্করচন্দ্র বর্মনকে স্টেশনের চাবি দিয়ে চলে যায়। তখন থেকে স্টেশনটির রক্ষণাবেক্ষণ করে আসছে এই ছেলেটি নিজ উদ্যোগ থেকেই। সে আশা করে যে স্টেশনটি সচল হলে তারও একটি কর্মসংস্থান হবে এই স্টেশনটিতে। এ ব্যাপারে সে জানালো, আমি এখানকার সাধন পি ম্যানের ছেলে শঙ্কর। আমার ঠাকুরদা একজন রেলওয়ে কর্মকর্তা ছিলেন, উনি এখানে পয়েসম্যান ছিলেন, অন্যতম পয়েসম্যান ছিলেন।
উনি আজ বেঁচে নেই, এখান থেকে রিটায়ার করেছেন। আমার বাবাও একজন রেলওয়ে কর্মকর্তা। আমি যখন বুঝমান হয়েছি তখন থেকেই অন্নদানগর স্টেশনে কাজ করি। আজ এর বদল চাকরি করেছি, কয়েক টাকা পেয়েছি, আর কাল ওর বদল চাকরি করেছি, কয়েক টাকা পেয়েছি। আজ অন্নদানগর স্টেশনটি একদম বন্ধ। এই অন্নদানগর স্টেশন চাবি আমার কাছে। গত 5টি বছর ধরে অন্নদানগর স্টেশনটি ক্লোজ ডাউন রয়েছে। এই ইন্টারলক অন্নদানগর স্টেশনটি বন্ধ থাকায় আমার সংসারে খুবই করুণ অবস্থা। আমার বউ আছে, বাচ্চা আছে, এদের চাহিদা মেটাতে পারতেছি না। আমার কোনো ইনকাম নেই এই অন্নদানগর স্টেশনে। আমি মাননীয় মন্ত্রীর কাছে আকুল আবেদন, আমার জন্য এই অন্নদানগর স্টেশনে একটা পোর্টারের কাজ চাকরি হয়। এ ব্যাপারে স্টেশনটির লেবার সর্দার জানালেন, আমি বিগত বহুদিন যাবৎ এখানে রেলওয়ে, বাংলাদেশ রেলওয়ে লেবার সর্দার। এই যে আমাদের এই ছেলেটা সেই ছোট থেকেই এখানে সব কিছু করতেছে, শ্রী শঙ্করচন্দ্র বর্মন, কিন্তু এই ছেলেটার রাজ্য কোনো বন্ধ ব্যবস্থা হইতেছে না। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, এই ছেলেটার জন্য যেন একটা সুবন্ধ ব্যবস্থা করতে হয়। এই এলাকায় ট্রেন যাতায়াত ছাড়া বিকল্প কোনো পথ না থাকায় অনতিবিলম্ব স্টেশনটির আধুনিকায়ন প্রত্যাশা করছে এলাকাবাসী। স্টেশনটির আধুনিকায়ন ঘটলে কমে যাবে যাত্রীদের দুর্ভোগ। বাণিজ্যমন্ত্রী জনাব টিপু মুন্সির মাধ্যমে বর্তমান সরকারের উদ্যোগে স্টেশনটির আধুনিকায়ন দ্রুত বাস্তবায়ন হোক। ট্রেন যাত্রী ও স্থানীয় জনসাধারণ এখন এটাই প্রত্যাশা করছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে।